ভিডিওটি উপরে না টেনে একটু দাঁড়িয়ে যান। হোম ডেলিভারি অর্ডারের এই পর্বে দেখাবো চিলি চিকেন। প্রথমে বোনলেস চিকেনটা লবণ আর ভিনিগার দিয়ে জলে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম, গোলমরিচের গুঁড়ো, লবণ, সয়া সস, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি এবং কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার কড়াইতে রিফাইন তেল গরম করে চিকেনগুলো সব আস্তে আস্তে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এদিকে গ্রেভির জন্য টমেটো সস, সয়া সস, চিলি সস, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, লবণ, কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে একটু নাড়াচাড়া করে রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু হালকা ভেজে নিয়ে গ্রেভিটা দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাংসগুলো এবার দিয়ে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।